সঙ্গে ফ্রেন্ড হয়ে গেছে, দেখছো মা? তুবা ক্রোর সঙ্গে গল্প বলো তো, বলো তুমি কি রাইস খাইছো? তোমার মামুনি কি তোমাকে খেতে দিয়েছিল? বলো আমাদের বাসায় আসো, আমি ওই যে বেলকুনিতে তোমার জন্য খাবার রেখে দিয়েছি। বলো ক্রোটাকে। তুবা এই ক্রোটা ওই বেলকুনিতে খাবার খায় জানো, ওই যে আমরা রাইস রাখি না ওখানে, এই ক্রোটাই খায় মা। এ তুবা তো এই ক্রোর সঙ্গে ফ্রেন্ডশিপ হয়ে গেছে, তাই না তুবা? যাও ক্রোটার কাছে যাও, বলো তুমি কি রাইস খাবে? তোমার মাম্মাম কি তোমাকে দুপুরে লাঞ্চ খেতে দিয়েছিল? বলো হাউ আর ইউ ক্রো? আই এম ফাইন। বলো আই এম ফাইন। আর ইউ ওয়েল? বলো ডু ইউ ওয়ান্ট টু, বলো ডু ইউ ওয়ান্ট টু ইটিং সামথিং? বলো না। চলে গেছে তোমার। হ্যালো ক্রো। হ্যালো ক্রো। বলো তুবা, ক্রোকে একটা ফ্লাইং পাপি দিয়ে দাও। তুবা দেখো ক্রোটা আবার ওখানে গিয়েছে। হ্যালো, আবার কোথায় গিয়েছে মা? দেখো দেখো। বলে আদুর বাদুরটা নাও। হ্যাঁ মা। না ওগুলো নোংরা নয়। তুমি তুমি বলো ক্রোটাকে, বলো আদুর বাদুর নিবা, নাও নাও। এবার দুইটা ক্রো আসছে তুবা, দেখো মা, দুইটা ক্রো। আয় যাও। হ্যাঁ চলে গেছে, ক্রোগুলো তোমার উপর বিরক্ত হয়ে চলে গিয়েছে। চলে গেছে তাই না মা?